খালি সেটা একদিন ছিল কেন মারবে না তারে বাইরে কোন মারে না ভাই ভাই আমার বেশি কাটা আমি কমিয়ে দিব না আবার আমার কমাইতে হবে না কাটা হয়ে যাবে না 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 আমার এ ও কত 120 টাকা হ্যাঁ ওটা হয়ে যাবে আরে ওটা কত টাকা দেবে আরে কাকে সামনে নিছিল ওই তো মাথা খারাপ করতে তুমি চুপচাপ করে তোমার দেখো দেখি এই তো আবার পাইছো সরপুর 6 করে দোকান হলো এটা কাটা দরকার নেই ওই জঙ্গলে যা আছে